নমস্কার বন্ধুরা, হেসেলখানার পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের পর্বে যে রেসিপিটা থাকবে সেটা হলো ভাপা চিংড়ি। এই রেসিপিটাতে একটি লোভনীয় উপকরণ থাকবে, আর রেসিপিটাকে স্বাদে আর গন্ধে লোভনীয় করে তুলবে। রেসিপিটা দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো বন্ধুরা। প্রথমে আমি মিক্সির জারে 2 চামচ পোস্ত নিয়ে নিয়েছি আর 2 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষে আর পোস্তকে শুকনো অবস্থায় আমি গুঁড়ো করে নিয়েছি। এইবার ওই গুঁড়োর মধ্যে জল দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা। অপর দিকে একটা প্লেটে 250 গ্রাম চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। নুন আর হলুদ মাখিয়ে রেখে দেওয়ার পরে এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব পেস্ট করা সর্ষে আর পোস্ত। সর্ষে পোস্তর মধ্যে দিয়ে দেবো আমি নারকেলের পেস্ট। আমি নারকেলের পেস্টটা আগে থেকে মিক্সিতে বানিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর স্বাদ মতন 1 চামচ চিনি দিয়ে দেবো। দেখতে একটু সুন্দর হওয়ার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। ওই মিশ্রণগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। লোভনীয় উপকরণটি হলো ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার ফলে চিংড়ি মাছটার স্বাদ আরও বাড়িয়ে তুলবে। ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে, আমি যেভাবে মাখিয়ে নিয়েছি। পরে আমি আরও 1 চামচ হলুদের গুঁড়ো অ্যাড করলাম, আর উপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এইবার ভালো করে মাখিয়ে নেবো একটা চামচ দিয়ে। চিংড়ি মাছ আর ওই পেস্টগুলো ভালো করে মাখিয়ে নেবো। এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে মাখানোর ফলে। নিয়ে নেবো একটা টিফিন বক্স। সেই টিফিন বক্সের মধ্যে সব চিংড়ি মাছগুলো ঢেলে দেবো। এবার উপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যখন আমি চিংড়ি মাছটা মাখিয়ে বসাবো টিফিন কারিতে, তখন দেখতে ঠিক এরকমই থাকবে। এইবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দেবো। জল দিয়ে তার উপরে একটা চাকা বসিয়ে দেবো। এইবার টিফিন কারির মুখটা ভালো করে ঢেকে দেবো। টিফিন কারির মুখটা যেন একটু টাইট করে লাগানো হয়, কারণ যখন জলটা ফুটবে তখন আর কি মাছগুলো বেরিয়ে আসবে না। এইবার আমি টিফিন কারিটা ওই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসটা অন করে দেবো ফুল আঁচে। দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো। জল ফুটে উঠলে আবার গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দেবো, যাতে মাছটা ভাপে তৈরি হয়ে যায়। 20 মিনিট বাদে ফিরে এসে ঢাকাটা উঠিয়ে নেব। এইবার টিফিন কারিটা ঠান্ডা হতে দেবো। টিফিন কারিটা ঠান্ডা হয়ে গেছে। এবার টিফিন কারির ঢাকাটা আমি খুলে নেব। এইবার তোমাদেরকে টিফিন কারি মুখটা খুলে দেখাচ্ছি। দেখো, তৈরি হয়ে গেছে ভাপা চিংড়ি। স্বাদে গন্ধে অতুলনীয় এক রেসিপি তোমাদেরকে আমি প্রেজেন্ট করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট করে আমাকে জানাবে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ। বন্ধুরা, আমি শুরুতেই বলেছিলাম এখানে আমি ফ্রেশ ক্রিম ব্যবহার করেছিলাম। এই ফ্রেশ ক্রিমটা তোমরা বাজার থেকে কিনতে পাবে। ভিডিওটা আর বড় করব না, এখানেই আমি শেষ করছি। আজকের মতন আসি বন্ধুরা।